আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম ছোটো ভাই রাসেলের ফ্যামিলিকে নিয়ে একটু ঘুরবো কেনেডি ওয়ার্ফ। তারপর এখানে ঘোরাফেরা শেষ হলে আমরা আবার চলে যাব সেন্ট্রাল লন্ডনের অন্য একটি জায়গায়। ঘুরছি আজকে এখানে। রাসেল ভাইয়ের অনেক শখ ছিল এই জায়গাটা দেখার। উনি আসার আগে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল যে জায়গাটা অবশ্যই আমাদেরকে দেখাবেন, কারণ আমার ম্যাক্সিমাম ভিডিওতে জায়গাটা ছিল বিভিন্ন পার্ট, বিভিন্ন সাইট ছিল আর কি। তো ওখান থেকে দেখে সে এবার চিন্তা করলো যেখানে আসবো ফ্যামিলি নিয়ে, তো এই জায়গাটা অবশ্যই আমাকে দেখাবেন। আমি নো প্রবলেম। তো আজকে নিয়ে আসলাম সকাল সকালই, কারণ একটু ঘুরবো। আকাশটাও মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি হতেও পারে, আবার হালকা হালকা রৌদ্র আছে। তো ফাইনালি আসলাম এখানে, ঘোরাফেরা করতেছি। সামনে হয়তো আপনার লাইফও দেখেছেন কিছুক্ষণ আগে, আর প্লাস আপনার কি বলে সামনে এই রেটও দেখালাম। আর আজকে এখন চলে আসলাম একটু ভিতরে কী আছে। এই জায়গাটাও বেশ সুন্দর একটি জায়গা। না আসলে বুঝবেন না, অ্যাকচুয়ালি ভিডিওতে যতটুকু দেখেছেন তার চেয়েও সুন্দর জায়গাটা। এখানে আসলে মনে হয় কি মানে অন্য একটি জগৎ। মানে সবাই এত ব্যস্ত, মানে আশপাশ সম্পূর্ণ মার্কেট, ব্যাংক, বিশাল বড় বড় ব্র্যান্ডের শপ, রেস্টুরেন্ট, তারপর ডিস্কোটেকার সব কিছু আছে। এখানে ও ঘুরতেছে, ও অনেক খুশি। ফ্রেন্ডের ওয়াইফ, জায়গাটা তাদের কাছে অনেক ভালো লাগছে আর কি। এরকম যখন ঘুরতে আসছি সেজন্য বলে জায়গাটা খুব সুন্দর, তখন আমার কাছেও ভালো লাগে। কারণ যাই হোক, জায়গাটা বেশ সুন্দর, পছন্দ কেউ নাকি করছে, তাই না? সেই জায়গাগুলো দেখার মতো, শুধু সুন্দর বললে না, মানে এমনভাবে সাজিয়েছে জায়গাটা, মানে পুরোটা যে এরিয়াটা এমনভাবে রাখছে যে বলতে পারে। পুরোটা এরিয়া যদি আপনি ঘুরেন তাহলে বুঝতে পারবেন যে এখানে কী কী আছে। ওদিকে গেলে আবার থিমস নদী পাবেন। থিমস নদীর পাড় দিয়ে বিশাল বড় রোডও আছে, সেই রোড দিয়ে মানুষ হাঁটার চলাফেরা করে। অনেকে গান গায় মনুষ্যকে, অনেকে কান্নাও করে, অনেকে অনেক রকম দেখা যায়, অনেকে অনেক কিছু করতেও দেখা যায়। ওই জায়গাটাও যাওয়ার শখ ছিল, কিন্তু সময় হবে না, কারণ আর অন্য জায়গায় যেতে হবে। সেই জন্য এখানে শুধু আশপাশ এটার ভিতরে এরিয়াটা একটু দেখে নেবো আর কি। এই সাইডে যাচ্ছি না আর কি আজকে। ও সাইডে যেতে হলে সারাদিন চলে যাবে, অন্য জায়গায় যাওয়া যাবে না, কারণ তাদের হাতে আমার সময় কম, মাত্র 4 দিনের জন্য আসছে। আর 4 দিনে মোটামুটি যতটুকু পারি আমি তাদেরকে দেখিয়ে দিব। এটা ছিল আমার প্ল্যান, এবং তাদের সাথে আমার এই প্ল্যান এইভাবে করা ছিল যে ঠিক আছে আমি এইভাবে দেখাবো আপনাদেরকে। তো ওরা যতই দেখতেছে ততই ভালো লাগতেছে এই জায়গাটা, তাদের কাছে অনেক ভালো লেগেছে। বলতেছে অ্যাকচুয়ালি খুব সুন্দর জায়গা, আপনার ভিডিওতে যা দেখেছি তার চেয়েও সুন্দর যখন চোখে দেখলাম আর কি। অ্যাকচুয়ালি নিজের চোখে দেখলে অনেক সুন্দর, এটা তো অস্বীকার করার মতো না। আর আমি যতটুকু পারি সুন্দরভাবে প্রিন্ট ক্লিয়ার সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। যে কোনো ভিডিওই আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, যেন আপনারা দেখলে বুঝতে পারেন জায়গাটা বেশ সুন্দর এবং সবাই আগ্রহী হন এখানে আসতে। আর এখানে আপনারা আসতে পারেন, খাবার দাবার সম্পূর্ণ আপনার হালাল আছে এখানে, সমস্যা নাই। আর তো সময় কাটানোর মতো জায়গায়, সারাদিন সময় কাটালো এখানে, আপনার গরমও লাগবে না। যত গরমে আসেন না কেন এই এরিয়াতে গরম লাগবে না। মানে চতুর্দিকে শুধু আপনার নদী নালাই, থিমস নদীটা পুরাটার পাশেই মাঝখানে করছে। এটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে প্ল্যান মোতাবেক করা হয়েছে। জায়গাটা খুব সুন্দর। ছোটো ছোটো স্পিড বোট আছে এখানে, প্রচুর বোট আছে। তারপর শিপে আপনার ডিস্কোটেকার আছে, রেস্টুরেন্ট আছে। ইচ্ছা করলে আপনি শিপও ঘুরতে পারেন, খেতে পারেন, ডান্স করতে পারেন, যখন যেভাবে সময় কাটানো চায় সব কিছু করতে পারবেন। জায়গাটি এমন একটি জায়গা। তো চলে আসবেন, যখনই সময় পান, ফ্রি থাকেন, তখনই চলে আসতে পারেন। তবে সময় নিয়ে আসলেই ভালো, একটু ঘোরাফেরা করে ভালো লাগবে আর কি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।